নমস্কার বন্ধুরা, হেলথ কেয়ার মেডিসিনে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে জানবো সার্ভিল জুনিয়র কফ সিরাপকে নিয়ে। তো এই সিরাপটা কাদের ব্যবহার করতে হয়, এটার ব্যবহার কিভাবে করতে হয়, ডোজ কেমন, তারপর এর দাম কত, এটা কতটা এই শিশির মধ্যে আছে সেটা জেনে নেব। সব কিছু জেনে নিতে আপনি পুরোপুরি ভিডিওটা দেখুন এবং ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর প্রত্যেককে জানিয়ে দেবেন। এটা হচ্ছে সার্ভিল জুনিয়র কফ সিরাপ। বাচ্চাদের অতিরিক্ত পরিমাণে বুকে কফ জমে গেলে প্রচুর কষ্ট হয় সেই কফকে তুলতে, তাই এই কফ যদি সহজেই তোলার জন্য এই কফ সিরাপকে ব্যবহার করবেন। যদিও বা ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করবেন না, একটা শিশু বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে এই কফ সিরাপটা ব্যবহার করবেন। এবং এই কফ সিরাপটা হচ্ছে এই সার্ভিল জুনিয়র কফ সিরাপটার কম্পোজিশন হচ্ছে ট্রোভালাইন সালফেট, অ্যামডক্সিল হাইড্রোক্লোরিক, গেফাক্সিনস মেন্টল সিরাপ। এই সিরাপটার দাম হচ্ছে 95 টাকা 39 পয়সা। এই সিরাপটা বানিয়েছে অ্যাম্বোডিন্স ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড কোম্পানি। তো এই সিরাপটা বাচ্চাদের প্রচুর পরিমাণে বুকে কফ জমে থাকলে ব্যবহার করবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য বা আরও বিশেষ কিছু ওষুধের জন্য। কোনো প্রয়োজনীয় ওষুধের যদি কিছু জানতে ইচ্ছা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং রিপ্লাই যথাসময়ে পেয়ে যাবেন। থ্যাংক ইউ।